নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি আজকে ওটস রেসিপি বানাবো। তার জন্য ওটস এক বাটি, চালের গুঁড়ো এক বাটি নিয়েছি, দুটো ডিম, আর লাগছে লবণ, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, খাওয়ার সোডা, আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর পেঁয়াজ কুচি। এবারে আমি এই ওটসটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। আমি এটি গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে প্রথমে ওটস গুঁড়োটা নিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এরপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দেব গরম মশলার গুঁড়ো, তারপর গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দেব লবণ, খাওয়ার সোডা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এগুলো সব দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার ডিমগুলোর মধ্যে ফাটিয়ে দিয়ে দেব। এরপর এর মধ্যে সামান্য জল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এইভাবে এটা মাখিয়ে নিয়েছি। এটা বেশি পাতলা করে করা যাবে না। এবারে আমি কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে এগুলো দিয়ে বড়ার মতো করে এগুলো ভেজে নেব। এটি একটি ওটসের একটা অভিনব রেসিপি। এটা আপনারা করে দেখবেন, এটা খুবই ভালো। আর এটা আমি কিভাবে ভেজে নিচ্ছি দেখুন। এক পিঠ হলে আর এক পিঠ উল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। বেশি কড়া করা যাবে না। এগুলি আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। এইভাবে এগুলো লাল করে একটু ভেজে নিতে হবে।
এইভাবে আমি আর বাকিগুলো এইভাবে ভেজে নেব। আপনারা দেখছেন আমার এই ওটসের এই রেসিপিটি রেডি হয়ে গেছে। আপনারা ঠিক এইভাবে বানাবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর এটা দেখুন কিভাবে সফট হয়েছে, এটা খেতেও খুব ভালো।